জনি দেখো দেখো যা দাঁড়া দেবো যা। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। হ্যাপি সানডে টু অল অফ ইউ। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে আমার লাঞ্চ মেনুতে কি আছে দেখো। এখানে আছে গরম গরম ভাত, আর এটা হচ্ছে লাউ শাক পোস্ত, বেগুন পোড়া, এখানে আছে লাউ দিয়ে মুগের ডাল, আর আছে এগ কারি। তাহলে চলো খাওয়া শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এখনও ঘরের কাজ হচ্ছে, যেহেতু একটু ব্রেক দিয়েছে ওরা, সেই জন্য আমি ভাবলাম এই ফাঁকে ইটিং শোটাও করে নিই, তাহলে ভালোই হবে। তো চলো খাওয়া শুরু করছি। ফার্স্টে আগে ডাটা দিয়ে স্টার্ট করছি। আজকে সব থেকে একটা আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে ডলু আজকে লাউ দিয়ে মুগের ডাল আর এই শাক দিয়ে ভাত খেয়েছে। ওকে সব কিছু খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ওর ডিমের ঝোল একটু বেশি ফেভারিট। সানডে বলে সেরকম স্পেশাল কিছুই নেই, কারণ ঘরে কাজ হচ্ছে, একটু অফ দিয়েছে তাই। এরকম একটা শাক পোস্ত এত সুন্দর হলে পরে এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যায়। অনেকে জিজ্ঞেস করেছো ডলু কোথায়, ডলু আসছে না। এই কদিন তো ইটিং শো করতে পারিনি, তার মধ্যে ডলুর একটু ঠান্ডা লেগেছিল, না এখনও লেগে আছে অলরেডি। এত ঘামছে, তার মধ্যে এসব কাজ হচ্ছে, ওই টালি কাটার ধুলো, এই সেই এত ধুলো, গরমে ঘেমে ওর ঠান্ডা লেগে গেছে। তার মাঝখানে আমারও ঠান্ডা লেগে গেছিলো। এখন ঠিক আছে, আনবো ওকে। ওর তো আবার 21 তারিখ থেকে স্কুল খুলছে, এখনও তো সেরকমই বলেছে, দেখাই যাক। বাপরে, লঙ্কাগুলো কি ঝাল! মারাত্মক ঝাল।
কেন হাসছি বলো তো? ডুলু ডুলু আমাকে খুঁজছে। চুপচাপ সিট ডাউন। কি করছিস? তোকে একদিন ইটিং শোতে বসাবো, হ্যাঁ? 2টো ডিম, ভাত, মাংস। তারপরে সিট ডাউন, তাহলে দেবো। সিট করো, সিট ডাউন। খা। খুব জ্বালায় গো ছেলেটা, খুব জ্বালায়। দাঁড়া, লাস্টে দেবো। বস আগে, সিট কর, তাহলে দেবো লাস্টে। সিট কর, তাহলে দেবো। ওকে নিয়ে যদি খেতে বসি না, ওর 30 সেকেন্ডে খাওয়া যাবে। খায় দারুণ পরিষ্কার করে। অনেক ডগের আছে চিটিয়ে চিটিয়ে খায়, ও খায় একদম পরিষ্কার, মানে ও যে খেয়েছে বুঝতেই পারবে না, মানে এত সুন্দর বাটি পরিষ্কার করে খায়। আরে ডোনাও ধরে যোগ দিয়েছে। এদের কাণ্ড কারখানা দেখবো না আমি ইটিং শো করবো? তোমরা ভাববে আমি ছাপলামো করছি। ওদের সামনে কিছু খাওয়া যায় না জানো। অনেকদিন ধরে তোমরা বলছো না ফ্রাইড রাইস চিলি চিকেনের ভিডিও করতে, কেন করছি না এবার দেখছো? চিলি চিকেন খেলে আর চিলি চিকেনটা আর আমার পেটে যাবে না, শুধু চিলিগুলো আমার পেটে যাবে। বস তাহলে তো বিকিও দেখছি। সিট ডাউন। জনি দেখো দেখো, দেখলে কি করলো? আমি কেন ডিম খাই না দেখেছো? এই একটাই কারণে। কিবা ডিম কিবা চিকেন, শুধু মাছ খেতে পারে আসে না, তাও বব আসে, ডোনা আসে না। তো চলো আজকের মতো খাওয়া শেষ। ডোনা ক্লিপ নিবি না? ক্লিপটা খুলে রেখেছি। খাওয়া কমপ্লিট, ক্লিপ নিয়ে পালিয়ে গেল। টাটা।